হ্যালো অ্যান্ড ওয়েলকাম ফ্রেন্ডস। রাইড উইথ সুবীরের আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন, আর খানিকক্ষণের মধ্যেই আমাদের রাইড শুরু হতে চলেছে। ঘড়িতে সময় এখন 4:30। মোটামুটি প্রিপারেশন আমাদের হয়ে গেছে। শান্তিনিকেতন আমার বাড়ির থেকে 175 কিলোমিটার ডিস্টেন্স হবে। খুব বেশি বড় রাইড নয়, 4-5 ঘন্টার জার্নি। আর তোমরা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে রয়েছো, রাইড উইথ সুবীর চ্যানেলের ভিডিও দেখছো, সাপোর্ট করছো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকবারের মতন এবারেও আমাদের সঙ্গে থাকো, এটাই আমি আশা রাখি তোমাদের কাছে। দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে আর খানিকক্ষণের মধ্যেই। রাস্তায় যেতে যেতে বাকি কথা হবে। চলো রাইড শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, আজকের রাইডের জন্য আমরা রেডি হয়ে গেছি। আসছি। তাহলে আর দেরি না করে বেরিয়ে যাওয়া যাক, ঠাকুরের নাম নিয়ে। জয় রাম। আজকে হয়ে গেল, আবার কাটলো, এই নিয়ে দুবার কাটলো। ঘুরিয়ে নেবো। ওদের আর দোষ কি? ওরা কি বোঝে যে ওরা কারোর রাস্তা কাটছে? ইঞ্জিনের আওয়াজ এই ভোরবেলা শুনলে যে কেউই চমকে যাবে। কিন্তু আমরা এখনও প্রেজুডিসগুলো ভুলতে পারিনি। বিড়াল কাটলে অশুভ। আসছি। বন্ধুরা, বাইকটা ঘুরিয়ে নিলাম, কারণ না হলে শ্রীতমার মনটা খচখচ করতো। বিড়াল কাটলে ও আবার দাঁড়িয়ে যায়। যে যেটাই বিশ্বাস করে, যাকে কারোর বিশ্বাসে আঘাত দেওয়া ঠিক নয়। কি হলো এবার? বিড়াল যদি জানতো রাস্তা কাটা অশুভ, তাহলে ওরা কখনোই কাটতো না। ওরা খুবই নিরীহ। আমরাই বদলাতে পারিনি নিজেদের। যাই হোক বন্ধুরা, থাম্বনেল দেখে অলরেডি তোমরা জেনেই গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় শান্তিনিকেতন। শান্তিনিকেতন আমার বাড়ি থেকে 175 কিলোমিটার ডিস্টেন্স অ্যাজ পার গুগল ম্যাপ। 4 ঘন্টা 13 মিনিটের জার্নি। হয়তো একটু আমাদের বেশিও লাগতে পারে। চলো ফুয়েলটা ভরে নিই। বাহ বাবু, দেখো ভোরবেলা আমাদের মতন কয়েকজন বেরিয়েছে রাইডে। আসলে ভোরবেলা রাইড করার মজাটাই আলাদা। যারা বেরোয় তারাই জানে। বন্ধুরা, এখন আমি 1000 টাকার তেল ভরবো, কারণ 500-600 টাকার তেল গাড়িতে অলরেডি আছে। তারপর রাস্তায় প্রয়োজন মতন ভরে নেওয়া যাবে। ডিস্টেন্স খুব বেশি নয়। বন্ধুরা, শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুর আর বাঙালি, এই তিনটি শব্দ যেন একই সূত্রে গাঁথা। তাই শান্তিনিকেতন সম্বন্ধে কিছু বলতে গেলে প্রথমেই আসে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। যদিও তিনি বিশ্বকবি, কিন্তু আমার মনে হয় তিনি তো বাঙালি, আর আমরাও বাঙালি। তাই তার সৃষ্টির সাথে, মননের সাথে, সৃজনশীলতার সাথে, সঙ্গীতের সাথে, ছন্দ রচনার সাথে কোথাও যেন একটা মিলেমিশে এক হয়ে আছি। আমরা পেরিয়ে এলাম বিদ্যাসাগর সেতু, সাঁতরাগাছি ব্রিজ সামনেই। কিছুটা জ্যাম পাচ্ছি আজকে। যাই হোক, সাইড লেন দিয়ে আমরা এগিয়ে চলেছি। ব্রিজ প্রায় শেষ হয়ে এলো। বাদিকে সাঁতরাগাছি স্টেশন। আমরা এগিয়ে চলেছি দিল্লি রোড ধরবো বলে। আর একটু বাদেই সামনে একটা কাট আসবে, যেটা দিয়ে বাদিকে চলে গেছে বম্বে রোড। আমরা উঠে গেলাম ব্রিজের ওপর। ব্রিজ ধরে আমরা এগিয়ে চলেছি। খুব সুন্দর টার্নিং। বন্ধুরা, ভোরবেলা রাইড করার যে মজা, সেটা একমাত্র রাইডাররাই ফিল করতে পারে। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছো, আমাদের সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এনজয় করো ভিডিওটা। বন্ধুরা, ক্রস করছি ডানকুনি টোল প্লাজা, আজকের দিনের দ্বিতীয় টোল।
বন্ধুরা, ভোরবেলার হাইওয়েতে গাড়ি বেশ ভালোই চলছে। আমরা প্রায় নবান্ন ধাবার কাছাকাছি এসে গেছি। বাদিকে নবান্ন ধাবা, কিন্তু দুঃখের বিষয় এত সকালে নবান্ন ধাবা বন্ধ। তাই আমরা সামনের ছোট দোকানটা থেকে চা বিস্কুটটা খেয়ে নিলাম। চাটা খুবই ভালো ছিল। আমরা এখানে 10 মিনিট মতন সময় নিলাম, তারপর এগিয়ে চললাম বর্ধমানের দিকে। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, আকাশে রামধনুর রং দেখে দাঁড়িয়ে পড়লাম। প্রকৃতিতে রামধনুর ছোঁয়া, 7টি রং ছড়িয়ে পড়েছে হাইওয়ের ওপর। এদিকে কলকাতা আর এদিকে চলে গেছে বর্ধমানের দিকে। বেশ খানিকক্ষণ ধরেই একটা জ্যামের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এটা পালশির টোল প্লাজার জ্যাম। আমরা পালশির টোল প্লাজার লেন দিয়ে এগিয়ে চলেছি। ক্রস করছি পালশির টোল প্লাজা, আজকের দিনের তৃতীয় টোল। ভেবেছিলাম একটু দাঁড়াবো, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ায় আমরা ঠিক করলাম যে আমরা এগিয়েই যাব শক্তিগড়ের দিকে। এবার শান্তিনিকেতন প্রসঙ্গে আসা যাক। বন্ধুরা, শান্তিনিকেতন বিভিন্নভাবে আসা যায়। ট্রেনে হাওড়া বা শিয়ালদা থেকে, বা নিজেদের গাড়ি করে, বা বাইকে করে। আমরা বাইকে কমফোর্টেবল বলে আমি এবং শ্রীতমাও বাইকে চলাই পছন্দ করে, তাই আমরা বাইক নিয়েই যাচ্ছি শান্তিনিকেতন। এই বাইক নিয়ে যাওয়ার যে স্বাধীনতা, যেখানে ইচ্ছে দাঁড়িয়ে প্রকৃতির ছবি তোলা, শরীরের অবসাদ মিটিয়ে নেওয়া, আবার কোথাও রাস্তার ধারে ঝুপড়িতে বা হোটেলে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করা, প্রকৃতির সাথে, প্রকৃতির মাঝে রাস্তার ধারে বসে চা কফি খাওয়া, আড্ডা মারতে মারতে যাওয়া, এগুলো আমাদের কাছে অক্সিজেনের মতো। বেশ কিছুদিন না পেলেই সাফোকেশন শুরু হয়। তোমরা যারা ট্রেনে আসবে বন্ধুরা, তোমাদের নামতে হবে বোলপুর স্টেশনে। দেখতে দেখতে আমরা শক্তিগড় এসে পৌঁছে গেলাম। দাঁড়াবো? হ্যাঁ, আর যদি ডিম টোস্টই খাও তাহলে আগে কি খাই? এখানে খাবো কেন? ওই যা খাবো একই খাবো। বাইকটা নিয়ে আরও একটু এগিয়ে গেলাম ডিম পাউরুটির দোকান দেখে। ডিম পাউরুটি হবে তো? এটা কি 100 সিসির বাইক নাকি? এটা যে হিমালয়ান, ওর কোনো আইডিয়া আছে? কাত হয়ে উল্টে পড়লে তখন তুলবে কে, তুমি না আমি? ডিম পাউরুটি খেতে দাঁড়িয়েছে। ধুর, এর থেকে আমার কচুরি মিষ্টি অনেক ভালো। আমাদের টিফিন হচ্ছে, অসাধারণ টিফিন। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম টোস্ট আর কচুরি ভালো লাগছে না। শক্তিগড়ে এসে কচুরি ল্যাংচা ছেড়ে ডিম পাউরুটি, এটা কে রে? বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না, আমি কিন্তু পিছনের দোকান থেকে কচুরি কিনে খেয়েছিলাম, 3 পিস 20 টাকা। বন্ধুরা, ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম শান্তিনিকেতনের দিকে। বর্ধমানে প্রচুর মন্দির আছে এবং প্রচুর কোল্ড স্টোরেজ। এগুলোকে দেখলেই মনে হয় বর্ধমানে চলে এসেছি। দুটো মন্দির বলল, এটা সম্ভবত পূর্ত ভবন। দারুণ সুন্দর সুন্দর সব বড় বড় হোটেল। তো যা জানলাম, আমাদের সেকেন্ড ক্রসিং থেকে ডান দিকে ঢুকতে হবে। সেই মতো আমরা ডান দিকে ঢুকে গেলাম। এখান থেকে বর্ধমান ঘুষকরা একটা হাইওয়ে শুরু হচ্ছে। সামনে একটু এগিয়ে গিয়ে বাদিকে টার্ন নিলেই দেখা যাচ্ছে বোর্ড। আমরা তারাপীঠ রাইডের সময় এই রাস্তা দিয়েই গেছিলাম। সামনে বাদিকে নবাবহাট বাস স্ট্যান্ড পড়ল। বন্ধুরা, সামনে আসছে বর্ধমানের 108 শিব মন্দির। এখানেই লাস্ট ব্লগটা করেছিলাম, দেখে না থাকলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নিও। বন্ধুরা, 108 শিব মন্দিরে আমরা কীভাবে এসেছিলাম সেই রাইডটা তোমরা আজকে দেখলে। চলো আজকের রাইডে ফিরে আসা যাক। একটুখানি এগোতেই অদ্ভুত সব সিনসিনারি চোখের সামনে পড়ল। দাঁড়িয়ে পড়লাম, বাইক থামিয়ে দিয়ে বেশ কিছু ছবি তুললাম নিজেদের এবং প্রকৃতির। আর সেই সঙ্গে পাশের দোকানটাতে বসে চাও খেলাম। খানিকক্ষণ ওখানে ওয়েট করতে হলো, কারণ বৃষ্টি পড়তে শুরু করেছিল। আবার এগিয়ে চললাম। বন্ধুরা, শান্তিনিকেতন বছরে সবসময়ই আসা যায়, তবে বিশেষ করে পৌষ উৎসব বা বসন্ত উৎসব, এই সময়গুলোতে আসলে আগে থাকতে হোটেল বুক করে আসাই ভালো, কারণ সেই সময়
এইখানে সব কিছুর রেটই বেশি থাকে, তা সে হোটেলই হোক বা টোটোই হোক। আর এমনিতেও শনি রবিবার ভিড় এখানে বেশিই থাকে। অন্যান্য দিনগুলো এসে কোনো লাভ নেই, কারণ খোয়াইয়ের হাট শনিবার রবিবার ছাড়া বসে না। এগিয়ে চললাম আমরা। বোলপুর এদিকে তো? এদিকে যাবে না, জল হয়েছে এদিকে। এদিকে জল? এদিকে বৃষ্টি হয়েছে না? হ্যাঁ। ও, ওইটাই রোড। এই রোড গিয়ে কোথায় আবার উঠবে কে জানে। বৃষ্টিতে ওটা ডুবে গেছে, ওদিকেই যেতে হবে। প্যাক প্যাক। এই আর একটা ব্রিজ আছে ওই রকমই, এইটা ডোবেনি। এমনভাবে চালাচ্ছে না, লরি চালাচ্ছে। ভাব ভাব দেখো। ও বাবা, পাটকুল গলি, কি নাটক! আমি মাথা সোজা করে রাখলে কাকিয়ে যাবো। হ্যাঁ, এবার তো কোনো একটা দিয়ে গিয়ে ওদিকে বেরোতে হবে। কি সোজা কি জিজ্ঞেস করো তো। বোলপুর কোন দিকে যাব? এদিকে? কি অসাধারণ, কি দারুণ লাগছে না? বাহ, ভালো ভালো। তোমার এখানে ভয় লাগছে? এদি প্রভুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। প্রভুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। ওয়াটার ক্রসিং, ওয়াটার ক্রসিং, কি দারুণ লাগছে। এ আমার ক্যামেরাটা অফ। বাবু কেমন লাগলো? তোমার তো সবেতেই ভয় লাগে। ওরে আমার ক্যামেরা অন ছিল। এবার কি করবে, নদী না সমুদ্র? পাড়ার ভেতরে রাস্তা, কি করবে? বললা পুরো বলটা পুরো। দেখা যাক কত দূর গিয়ে উঠেছে। নতুন নতুন জায়গায় তো যাওয়া যাচ্ছে। আরে গাড়ি গরম হয়ে যাচ্ছে রে, এবার সাইড দে। এইটা দিয়েই মনে আছে ওইটা। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এসজে ক্যামের মাইক্রোফোনের সাউন্ড? আমি বেশিই কথা বলি একটু, কারণ কথা না বললে আমার পিলিয়ান ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, সামনে আরেকটা শর্টকাট নিয়ে নেব, যেটা গিয়ে উঠবে বোলপুর স্টেশনের রাস্তায়। ভিডিওটা এনজয় করো মিউজিকের সাথে। এখানে মিউজিয়ামটা রয়েছে। তখন আমাদের এদিকে যেতে হবে। খোয়াইও থাকতে পারে, আবার খোয়াই থাকবো না, একটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু জায়গা, গাড়িটা রাখা যায় ঠিক মতন, সেরকম দেখে রাখতে হবে। একটু দাঁড়াই গিয়ে আগে, এখানে একটা চায়ের দোকানে তো দাঁড়াই ফাঁকা জায়গা দেখে, বুঝলে? চা ফা খেয়ে একটু জিজ্ঞেস করে জানি যে কোথায় কি থাকার বন্দোবস্ত আছে এখানে। পেট্রোল পাম্পও কত সুন্দর দেখো, মানে বোঝা যায় যে তুমি অন্য জায়গায় চলে এসছো, যেখানে পেট্রোল পাম্পেও রবীন্দ্রনাথ। বিরক্ত হয়েও না, সব কিছুতে বিরক্ত হতে নেই। আমি বিরক্ত মোটেও হচ্ছি না। বন্ধুরা, স্টেশনের পাশেই আছে গীতাঞ্জলি মিউজিয়াম, তোমরা দেখে নিতে পারো। রবীন্দ্রবীথি বাদিকে। তোমরা এসে খোয়াইতে ছিলে? বন্ধুরা, স্টেশন থেকে বিশ্বভারতী ক্যাম্পাস 3-4 কিলোমিটার রাস্তা। স্টেশন থেকে তোমরা টোটো নিয়ে নিতে পারো,
এখানে পৌঁছেই সাইট সিন শুরু হয়ে গেছে। বাদিকে সৃজনী শিল্পগ্রাম। আমরা আসলে ঢুকে পড়েছি বিশ্বভারতী ক্যাম্পাসের রাস্তায়। ডান দিক বাদিকে সুন্দর সুন্দর বাড়ি এবং বিশ্বভারতীর ক্যাম্পাসের বিভিন্ন ডিপার্টমেন্ট। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেল কোথায় পাই সেই উদ্দেশ্যে। চেষ্টা করছি খোয়াইয়ের দিকে থাকবার, কিন্তু শুনেছি ওখানকার রেট অনেক বেশি আর এখানে ঘোরার খরচাও অনেক, তাই হোটেলটা একটা কম বাজেটের মধ্যে নিতে হবে। বন্ধুরা, শান্তিনিকেতনকে আমি কয়েকটা ভাগ করে নিয়েছি কিভাবে ঘুরবো, তোমরাও করে নিতে পারো বা টোটো বুক করে নিতে পারো, তাতে ঝামেলা কম হবে। শান্তিনিকেতনে দেখার জায়গা অনেক, তাও মোটামুটি আমি 3টে পার্টে ভাগ করে নিয়েছি। 1 নম্বর পার্টে রেখেছি বিশ্বভারতী ক্যাম্পাস, বিশ্বভারতী মিউজিয়াম, বিশ্বভারতী কলা ভবন, অমর্ত্য সেনের বাড়ি, বল্লভপুর ডিয়ার পার্ক, সৃজনী শিল্পগ্রাম আর সুরুল রাজবাড়ি। এবার আসি 2 নম্বর পার্টে। এই পার্টে রেখেছি খোয়াইয়ের আশপাশের এরিয়া, শালবনী, পলাশবনী, সোনাঝুরি হাট, প্রকৃতি ভবন মিউজিয়াম, 34 ফিট বুদ্ধমূর্তি, আমারকুঠি সোসাইটি, আমারকুঠি ইকো পার্ক, বিশ্ব বাংলা হাট এবং কোপাই রিভার ভিউ পয়েন্ট। ডান দিকে কলা ভবন দেখে এখন আমরা উত্তরায়ণের সামনে দিয়ে পাস করছি, পরে আসবো সবগুলোতেই। আর 3য় পার্টে রেখেছি কঙ্কালীতলা, এবং কঙ্কালীতলায় একটা ড্যাম আছে, সেই জায়গাটাও খুব সুন্দর। দেখাবো তোমাদের বন্ধুরা সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে। আমরা এগিয়ে চলেছি খোয়াইয়ের দিকে, পোস্ট অফিস, ব্যাংক ক্রস করে। এখানেও আমি একটা হোটেল নেওয়ার চেষ্টা করেছিলাম, একটা না 2টো, কিন্তু রেট আমাদের বাজেটের বাইরে। তা আমরা এসে পৌঁছে গেলাম খোয়াইয়ের মোড়ে। এই মোড় থেকে বাদিকে খোয়াইয়ের হাট, ডান দিকে প্রান্তিক, সোজা গোয়ালপাড়া। বন্ধুরা, আমরা এগিয়ে চললাম খোয়াইয়ের দিকে। খোয়াইয়ের দিকে যে সমস্ত থাকার জায়গাগুলো আছে, রিসর্টগুলো, সেগুলো একটু কস্টলি। সব হোটেল কি আর কম দামে হয়? এই সমস্ত জায়গাগুলো একটু আলাদাই রকমের। এখানকার পরিবেশটাও আলাদা। সামনে খোয়াইয়ের হাট বসে, সারাদিন বাউল গান, চারিদিকে একটা জঙ্গলের অ্যাম্বিয়েন্স। এফোর্ড করতে পারলে এই জায়গাটা বেশ ভালো, আর যদি কম দামে চাও তাহলে তোমার জন্য এই জায়গা নয়। শ্রীতমা কথা বলবার জন্য হোটেলগুলোর দিকে এগিয়ে গেল, কিন্তু আমার মন বলছে এখানে 2000-1800 নিচে কোনো হোটেল বা রিসর্ট পাওয়া যাবে না। 2-3 দিনের জন্য এসছি ব্লগিং করবার জন্য, কতই বা বাজেট থাকতে পারে আমাদের? হোটেলেই সব খরচা করে ফেললে চলবে? তা তো হবেই, এখানকার যে অ্যারেঞ্জমেন্ট, এখানে সবগুলোতেই কম বেশি একই রেট। শ্রীতমা তাও 2-1টা চেষ্টা করে দেখলো, কিন্তু এখানে হবে না। ফিরে চললাম খোয়াইয়ের মোড়ের দিকে, ওখানে নিশ্চয়ই হোটেল পেয়ে যাব। বন্ধুরা, আমরা আবার রাইডে বেরিয়ে পড়েছি। খোয়াই থেকে বেরোবার পর 10 মিনিটের মধ্যে আমরা হোটেল পেয়ে গেছি, অবিশ্বাস্য রেটে, মাত্র 600 টাকা পার ডে। একদম মেন রোডের ওপর, কার পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে। লজটা তোমাদের কালকে দেখাবো। আমরা এখন চলেছি আমারকুঠি ইকো পার্ক আর আমারকুঠি সোসাইটি ঘুরতে। চলো, সুন্দর শালগাছের জঙ্গলের ভেতর দিয়ে লাল মাটির রাস্তা। আমরা এসে পৌঁছলাম অমরকুঠির ইকো পার্কে। বাইকটা পার্ক করে ধীরে ধীরে এগিয়ে চললাম কাউন্টারের দিকে। এখানকার টিকিটের রেট 25 টাকা, শ্রীতমা জেনেছে। আমরা 2 জন আছি, তাই আমাদের 50 টাকা। হেঁটে যাবে কেন? বাইক রয়েছে, এবার হেঁটে যাবে কেন? ধরো এটা। এটা ইকো ট্যুরিজম পার্ক। আচ্ছা, এগুলো রাখো। হ্যাঁ, আমার ব্যাগেই রাখছি। এটা ইকো ট্যুরিজম পার্ক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমারকুঠির ইকো ট্যুরিজম পার্কের সামনে। বাইকের পার্কিং পার্কের ভেতরেই আছে। শ্রীতমা দাঁড়িয়ে আছে পার্কের গেটে। আশপাশের অ্যাম্বিয়েন্সটা দারুণ। তোমরা যখন আসবে টোটো বুক করে আসবে একদম। আমারকুঠির শোরুম, আর এদিকে আছে আমারকুঠি সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট ইকো ট্যুরিজম পার্ক। তো চলো, আমরা এখন ঢুকবো, ভেতরটা দেখব। গেট দিয়ে ঢুকেই ডান দিকে বাইক পার্কিংয়ের ব্যবস্থা, আমাদের বাইকও রাখা আছে সেখানেই।
আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম ভেতরের দিকে। সামনে একটা বোর্ড দেখে দাঁড়ালাম, তোমাদেরও দেখাই। দেখো বন্ধুরা, ইকো ট্যুরিজম পার্কের ভেতর দিকের রাস্তাটা খুব সুন্দর এবং চারিদিকে ফুলের বাগান। এখানে খুব সুন্দর গোলাপ হয়ে রয়েছে। আমরা এগিয়ে চলেছি ইকো ট্যুরিজম পার্কের ভেতর দিকে। ফরচুনেটলি জানতে পারা গেল এটা নো স্মোকিং জোন অ্যান্ড অ্যালকোহল ফ্রি জোন। এর ভেতরে একটা জায়গা আছে। এই জায়গাটা একটা অদ্ভুত স্ট্রাকচার করা হয়েছিল ঠিকঠাকই, কিন্তু জায়গাটার জলটা কমে যাওয়ায় বোধহয় গণ্ডগোলটা হয়েছে। এটা বাচ্চাদের গো, জিরাফের একটা স্ট্যাচু দিয়ে এটা স্লিপ বাচ্চাদের চড়ার জন্য। সীতামা উঠছে, স্লিপে চড়বে বুড়ো বয়সে। যাই হোক, সিঁড়ি দিয়েই 3বার ঝাঁকুনি দিল। চলে এসো লাইনে। এরপর বিরাট একটা লম্বা সুর বার করে দাঁড়িয়ে আছে একটা মিনি এলিফ্যান্ট। এটিও স্লিপ, খুব সুন্দর। প্রচুর হাওয়া, অসম্ভব হাওয়া দিচ্ছে এবং এত আরাম লাগছে এই হাওয়াটার কাছে। এসি, বাচ্চা। এখানকার বসার জায়গাটাও খুব সুন্দর। হাফ কাটা গাছের কাণ্ড, বেশ ভালো। গাছ খুব সুন্দর করে কাটিং করা, প্রচুর গাছ। ভেতরটায় মেনটেন হওয়া পোর্শনের থেকেও বেশি আছে আমার যতদূর মনে হচ্ছে। এখন জানি না বর্ষাকাল বলেই কিনা, প্রচুর জঙ্গল আছে। আমি দেখাচ্ছি তোমাদের ঘুরিয়ে। আমরা এই যে হেঁটে যাচ্ছি, ঝোপঝাড়। হ্যাঁ, ঝোপঝাড় জঙ্গল দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু আলটিমেটলি কোনো কাজের নয়। আমরা এখন আছি ইকো ট্যুরিজম পার্কের ভেতরে। সবাই মিলে এলে ভালো লাগবে। সবাই মিলে এলে জায়গাটা খুব ভালো লাগবে। এদিকে তাকিয়ে বলো। বাচ্চারা আসবে, দৌড়াদৌড়ি করবে, বেশ ভালো জমজমাট লাগবে। কিন্তু শুধু অনেকেই আসতে যায় না। হ্যাঁ, দুপুরবেলাটা তো এখানটা ফাঁকাই থাকে, সেই জন্য লোকজন নেই বিশেষ। বন্ধুরা, আমার মনে হয় এই জায়গাটা রক্ষণাবেক্ষণের একটু অভাব আছে, যার জন্য চারিদিকে ঝোপঝাড় জঙ্গল এরকম অবস্থা হয়ে আছে। ভীষণই চুপচাপ জায়গা। বন্ধুরা, এবার আমি দেখাচ্ছি বাস তুমি ঝাড়ে কেন? তো সেই ঝাড়ের বাসগুলো একটু দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। সরু একটা বাস পেলে নিয়ে যাওয়া যেত। বন্ধুরা, আমরা শান্তিনিকেতনের ইকো ট্যুরিজম পার্কে বেশ কয়েকটি ছবি তুলেছিলাম। ছবিগুলো দেখাই তোমাদের। এখানে আর বিশেষ কিছুই দেখবার নেই। আমরা এরপরে চলে এলাম আমার কুটির সোসাইটির শোরুমের সামনে। এই জায়গাটা খুব সুন্দর। এখানে বাউল গানের জন্য স্টেজ করা আছে, সামনে লোকজনের বসার জন্য জায়গা করা আছে, ক্যান্টিন আছে বাইরে। আমরা এখানে ঠিক করলাম কিছু খেয়ে নেব, কারণ আজকে সারাদিন আমাদের কিছু খাওয়াই হয়নি সেরকম। টুকটাক চা বিস্কুট কেক কচুরি এসব খেয়েই আছি। বন্ধুরা, আমার কুটির সোসাইটি তোমাদের নেক্সট দিন দেখাবো। এখানে আমরা প্যাটিস আর চা খেলাম, তারপর চলে এলাম টোটো স্ট্যান্ডে। সেখানে আলাপ হলো একজন টোটো ড্রাইভারের সাথে। তোমার নামটা বলো দাদা। আমার নাম হাসিব। হাসিব? হাসিব, হ্যাঁ। আচ্ছা, তোমার এই শান্তিনিকেতনের এখানেই তো? আমার এখানে টোটো চালাই, এখানে আচ্ছা। থাকি আমরা। তোমার মোবাইল নাম্বারটা বলো। 7029236200। আচ্ছা এই নম্বরে ফোন করলেন আমাকে পাবেন। আচ্ছা, এখানে মোটামুটি কতগুলো জায়গা দেখাও? এখানে আমাদের যেখানে আশ্রমে 24 স্পট আছে, আচ্ছা। বাকি সাইট সিন আছে, কোপাই নদী আছে, কাঙ্কিলতলা আছে, খয়ের হাট আছে, পদ্মমূর্তিতে আছে, আমার কুটি আছে, আমার কুটি হেসেলঘর আছে খাওয়ার জন্য। আচ্ছা। তারপরে আমরা শুরু রাজবাড়ি আছে, দেখার মতো অনেকগুলো সাইড আছে। এগুলো কি সব একদিনেই দেখাও না? একদিনে দেখি, একদিনেই, হ্যাঁ। একদিন সব টোটো করে ঘুরে দিই একদিন। আচ্ছা, কতক্ষণ মোটামুটি সময়? আপনি যদি না 9টার সময় বেরেন, 5টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। 5টা থেকে 6টা 9টায় বেরোলে 5টায় কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট। এবার আপনাদের লেন্স আছে, হ্যাঁ। 1 ঘন্টা লেন্সের টাইম লাগবে। হ্যাঁ, লাঞ্চের টাইম। লেন্সে খেতে যাবো আপনি, সারাদিনের ব্যাপার আছে। সেটাই। তো 9টা থেকে চাপলে 5টা থেকে 5:30 টাইমে কমপ্লিট। আচ্ছা, তোমার টোটোর রেট কি আছে এরকম? এবার অল সাইড সিন করতে গেলেন ধরলেন আপনার 1500 থেকে 1400 টাকা থেকে শুরু। আচ্ছা, অল সাইড সিন। এগুলো কি সিজনে বাড়ে কমে?
না মানে সিজনে বাড়ে। বাড়ে না? হ্যাঁ, এটা অফ সিজন, এখন অফ সিজন এখন কম রেট চলবে। আচ্ছা, মানে পৌষ মেলার সময় আসলে এগুলো দাম বাড়বে। হ্যাঁ, পৌষ মাসের সময় দাম বাড়বে, দাম বাড়বে। রেট বাড়বে সবকিছু। শান্তিনিকেতন ঘুরতে গেলে দাদা এমনি তো ঘুরে ঘুরে তো কোনো বুঝতে পারবে না। হুম। শান্তিনিকেতন ঘুরতে গেলে, একটু আশ্রমটা ঘুরতে গেলে তো গাইড চাই। হ্যাঁ, গাইড এবার আমার টোটো প্লাস গাইড করে, মানে এখানে টোটো যারা করছে তারা মোটামুটি গাইডেরই কাজ করছে। গাইডের কাজ করে। গাইডেরই কাজ করছে, মানে এটা গাইড। গাইড নিতে গেলে আপনাকে 3 থেকে 400 এখন অফ সিজনে, হ্যাঁ, আর সিজনে টাইম নিতে গেলে 600 থেকে 700 টাকা চার্জ করবে, গাইডের চার্জ। গাইডের চার্জ করবে। আচ্ছা এবার আমার টোটো প্লাস গাইডে এবার আমরা চার্জ, অল টোটাল চার্জটা আমরা করে নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, আমার নম্বর দেওয়া রইলো, হ্যাঁ, কেউ যদি আপনাদের সাথে খোঁজাখুঁজি করবে আমাকে ফোন করবে। আরেকবার না। আরেকবার মোবাইল নম্বর হচ্ছে 7029236200। ওকে, এটা আমার থ্যাংক ইউ দাদা। নম্বর। হ্যাঁ দাদা। হ্যাঁ বন্ধুরা, আমারকুটি সোসাইটি থেকে আমরা এসেছিলাম সৃজনী শিল্পগ্রাম দেখব বলে, কিন্তু সেটা তখন প্রায় বন্ধ হবে হবে করছে, তাই আর ঢুকলাম না। সীতামা বলল এখানে একটা আদ্যাপীঠ আছে, যাবে? বললাম চলো। তা আমরা এখন সেই আদ্যামায়ের মন্দির যাচ্ছি। এগলি ওগলি সেগলি প্রচুর অলি গলি দিয়ে গিয়ে খুব সুন্দর সোসাইটি, খুব সুন্দর পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি আমরা। চারিদিকে সুন্দর সুন্দর বাড়ি, দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। প্রচুর অলিগলি। তোমরা যদি এখানে আসো, মন্দিরটা খুবই সুন্দর। এটাই সেই মন্দির, আদ্যাপীঠ মন্দির শান্তিনিকেতনের। মন্দিরের সামনে আরও একটা মন্দির। আমি পুরো মন্দিরটাই ঘুরলাম, তারপরে বাইকটা নিয়ে এসে মন্দিরের সামনে দাঁড়ালাম। কিন্তু দুঃখের বিষয়, মন্দিরটা সেই সময় বন্ধ। শ্রীতমা তাও ভেতরে ঢুকেছিল, কিন্তু আমি আর ঢুকিনি ভেতরটায়, কারণ ভেতরে যখন যাওয়াই যাবে না, বাইরে থেকেই জাতলার তুললাম। তারপর আমরা খোয়াইতে ফিরে গেলাম। সন্ধেবেলা খোয়াইয়ের অ্যাটমসফিয়ারটা দারুণ। বন্ধুরা, তোমরা যা দেখলে ভিডিওতে, তার থেকে অনেক বেশি আমরা সেদিনকে ঘুরেছিলাম। তো এই খোয়াইতে এসে আর কোথাও আমরা যাইনি। এখানে থেকে একদম রাত অবধি কাটিয়ে ডিনার করে বাড়ি ফিরেছিলাম। সেগুলো আর তোমাদের দেখানো হলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য থ্যাংক ইউ, টেক কেয়ার অ্যান্ড গুড বাই।